এক দেশে ছিল এক ছোট্ট সুন্দর রাজ্য। সেই রাজ্যের ছিল এক মিষ্টি, বুদ্ধিমতী ও সাহসী রাজকুমারী ফারিছা। রাজকুমারী ফারিছা ফুলের সাথে কথা বলতো, নদীর সুর শুনে গান বাঁধত, পশু পাখির সাথে খেলা করত। তার হাসি রাজ্যের আলো বলে মনে হতো। একদিন এই রাজ্যের আকাশ থেকে গেল কালো মেঘে। রাজ্য জুড়ে বিষণ্ণতা। জানা গেল পাশের অরণ্যের এক দুঃখী ড্রাগন তার বিষাদময় নিঃশ্বাসে রাজ্যকে মলিন করে দিয়েছে। রাজা, রানী এবং মন্ত্রীরা সবাই ভয় পেয়ে চুপ করে থাকলো। কিন্তু রাজকুমারী ফারিছা ভয় পেল না। সে নিজে হাতে একটি রূপালী চাদর, একটি ফুলের মালা এবং একটি মিষ্টি গান তৈরি করল। তারপর একা চলল গভীর অরণ্যের দিকে। অরণ্যের মধ্যে সে বিশাল এক ড্রাগনকে দেখতে পেল, যার চোখে দুঃখের ছাপ। রাজকুমারী ফারিছা ড্রাগনের দিকে এগিয়ে গেল এবং গান গাইতে গাইতে ফুলের মালা পরিয়ে দিল ড্রাগনটির গলায়। ঠিক তখনই আশ্চর্য এক ঘটনা ঘটল। ড্রাগনের শরীরে ঝকঝকে আলো ছড়িয়ে পড়ল, আর মুহূর্তের মধ্যে সে রূপ নিল এক সুদর্শন রাজকুমারে। সোনালী বর্মে মোড়া, কোমল হাসি আর গভীর চোখের এক রাজপুত্র। রাজকুমারী বিস্ময় চেয়ে রইল। এরপর রাজকুমারী রাজ্যে ফিরে এলো রাজকুমারকে সাথে নিয়ে। রাজা রানী আনন্দে রাজসভা সাজালেন। পুরো রাজ্য রঙিন আলোয় ঝলমল করে উঠল। সবাই মিলে মহা উৎসবে রাজকুমারী আর রাজকুমারের রাজকীয় বিয়ে অনুষ্ঠিত করল। রাজ্য জুড়ে বাজল সোনার বাঁশি, নেচে উঠল ফুলেরা, আর পাখিরা গান গাইল। রাজ্যটি হয়ে উঠল আরো বেশি আনন্দময়, ভালোবাসা আর সাহসের জাদুতে।